আমাদের কাছে চলে এসছে ফোনটা। আমরা এখন এটা ব্লেড দিয়ে কাটবো। ফোনটা আমরা সুমাশ টেক থেকে পেয়েছি। আমাদের একটা ক্যাশ মেমো দিয়েছে, আর হচ্ছে আমাদের ফোনটা, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ফোনটা আমরা সুন্দরভাবে আনবক্সিং করব আর ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে দেখাবো। ফার্স্ট আমাদের এসছে ওয়েলকাম টু দ্য পোকো ফ্যামিলি। ওকে, ফার্স্টে আমরা একটা পেয়েছি স্টিকার, ইউজার ম্যানুয়াল দিয়েছে, ওয়ারেন্টি কার্ড, এগুলো এক সাইডে রাখি। আর সাথে দিয়েছে আমাদের একটা ব্যাক কভারটা অনেক সুন্দর, সফট আছে। আচ্ছা, এগুলো সাইডে রেখে আমাদের মেন ফোনটা আমরা বের করি। এই যে আমাদের কাঙ্ক্ষিত ফোনটা। আমাদের ফোনটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এর সাথে আমরা আরো পাচ্ছি 33 ওয়াটের একটা চার্জার, কেবল টাইপ সি কেবল পেয়ে যাচ্ছি। সো আমাদের ফোনটা মোটামুটি আনবক্সিং কমপ্লিট। আমরা কিছু বেসিক ভেরিয়েন্টের কথা বলবো, যে এটা হচ্ছে 6128 ব্ল্যাক, স্ন্যাপড্রাগন 860, 120 হার্জ যে ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন, আর 5160 mAh এর ব্যাটারি। সো পুরা ফোনটা আমি এক সপ্তাহ ব্যবহার করব। ব্যবহার করার পর দেন আপনাদেরকে একটা ফুল রিভিউ নিয়ে চলে আসবো। সো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আর রিভিউটা কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না, এটা জাস্ট আনবক্সিং ভিডিও ছিল। আর বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করবেন।